আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে নতুন ফ্রিজ নিয়ে। যারা নতুন ফ্রিজ কিনবেন কম দামে সেক্ষেত্রে তো আমাদের এখানে হলো পাইকারির ক্ষেত্রে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশেই। যারা হয়তো কম বাজেটে আপনি নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য, আর যারা হয়তো আমাদের কাছে পাইকারি নেবেন তাও আমাদেরকে ফোন দিবেন, দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ। তো আমাদের এখানে যা আছে নতুনের ভিতরে আপনার হলো ওয়ালটন মার্সেল, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। হয়তো অনেকে বলেন ভাই আপনারা এত কম দামে কীভাবে কী দিচ্ছেন। তো আমাদের কথা হচ্ছে লাভ কম সেলটা বেশি, তাদের জন্য আমরা দিতে পারতেছি। আমাদের মনে করেন একটা মালে মনে করেন যে খুব সীমিত লাভ, তার সেই ক্ষেত্রে আমরা দিতেছি। আর যে কোনো লোক যদি নেন ভাই ঢাকার বাইরে কীভাবে কী দিবেন, তো আমাদের এখানে ঢাকার বাইরে যদি নেন আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার করে থাকি। যে প্রান্তেই থাকেন না কেন আমরা সারা বাংলাদেশে আমরা দিতে পারবো। তো প্রত্যেকটা মাল আপনি যেখান থেকেই কিনবেন না কেন প্রত্যেকটার ক্ষেত্রে যাচাই বাছাই করে কিনবেন। আর হয়তো অনেকে বলেন ভাই এগুলা কি আপনি তো কমে দিবেন বা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। এগুলা সারা 64টা জেলায় ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল। আপনি যে প্রান্তেই থাকবেন না কেন কোনো প্রকার কোনো প্রবলেম হলে আপনার বই আছে, সারা বাংলাদেশে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর হয়তো অনেকেই বলেন ভাই যে মালে নিয়ে আমরা এমন অনলাইনে কিনতে যাচ্ছি বা ধরা এটা সেটা। আমাদের ক্ষেত্রে কথা হচ্ছে অনলাইনে যেহেতু ব্যবসা ম্যাক্সিমাম আপনার হলো ফটগিরি হয়। তো আমাদের কথা হচ্ছে যেখান থেকেই কিনবেন না কেন প্রতিটা মাল দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণ কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, প্রতিটা মাল আপনি দেখে শুনে তারপরে কিনবেন। কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম ফটগিরি হয়, কথাবার্তা বলে ভিডিও কলে সব কিছু দেখে তারপরে কিনবেন। আর আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা দেখা দিতে পারবো। আর যারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট আপনারা পেয়ে যাবেন। তো চলেন বেশ কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। সপ্তাহে চলে আসলাম নতুন কালেকশন নিয়ে, সুন্দর সুন্দর কালেকশন। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি আপনার 1F3 মাল। আর আপনার 50-50 অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা মডেলটা আপনাদেরকে বলতেছি WFD 1F3 GDL XX, আপনার 176 লিটারের মাল। আপনার ইনভার্টার টেকনোলজি, উইথ ভোল্টেজ ডিসিং, মানে স্টেবিলাইজার লাগবে না। দেখেন কালারটাও খুব সুন্দর। এটা হলো 176 লিটারের, যারা ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্ট। এটা আপনার 50-50 অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন উপরেটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। যারা ছোটোখাটো ফ্যামিলি বা সেই ক্ষেত্রে আপনার পারফেক্ট। আপনার 50-50, নিচে দুটো সেলফ, সবজি ট্রে সবগুলো। এই আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির বই, সারা বাংলাদেশে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তো এটা আপনার এমআরপিটা হচ্ছে 32,590 টাকা। তো ডিসকাউন্টে আমাদের কাছে প্রয়োজন মাত্র 25,000 টাকায়। এই ফ্রিজটা আমাদের কাছে প্রয়োজন মাত্র 25,000 টাকা। পরে আপনার একা দেখে যাচ্ছে এটি হলো আপনার ওটা সেম মাল। তো ওটা থেকে এটা একটু বেশি আসবে। এটা আপনার 1F3 GDH এর। এটা আপনার এমআরপি আছে 33,190 টাকা। ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে 25,500 টাকা। ওটা থেকে এটা 500 টাকা বেশি। তবে আপনার সেম মাল। এটার মডেলটার দিকে তফাৎ হচ্ছে আপনার এই যেটা গর্জিয়াস একটা কালার সেক্ষেত্রে। তারপর আপনার আরেকটা দেখেছি, দেখেন ওয়ালটন, কালারটা খুব সুন্দর। এটার মডেলটা হচ্ছে 28 WFB 28। আপনার লিটারটা হচ্ছে 218 লিটার। আপনি 50-50 অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল। যাদের নিচে ডিপ বা উপরে নর্মাল লাগে তাদের জন্য। এটা মডেলটা ভিতরেও দেখাই। এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, নিচেটা হচ্ছে ডিপ। তো এগুলো আপনার হলো আপগ্রেডের ক্ষেত্রে আপনার ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। কতজনে ভাবেন যে আপনার আটকায় যাবে কি আসার বিষয়টা তা না। এটা আপনার সেলফ সিস্টেমও দিছে। এটা 50-50 অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আপনার প্রত্যেকটা আমার ওয়ারেন্টি গ্যারান্টি সারা বাংলাদেশেই। আর কোনো প্রকার কোনো যদি
কোনো প্রকার কোনো হয়, তো সেই ক্ষেত্রে আপনি সারা বাংলাদেশেই ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তো এটা আপনার এমআরপি হচ্ছে 39,790 টাকা। তো ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছে 28,800 টাকা। তো আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করবো। তারপরে আপনি আরেকটা দেখেছি আপনার নন ফ্রস্টের 217 লিটার একটা মাল। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের গ্লাস ডোর, যাদের নন ফ্রস্টের লাগে সেই ক্ষেত্রে এটা হলো ইনভার্টার টেকনোলজি। এটা আপনার মডেলটা হচ্ছে WNF 2A7 GDL R600 গ্যাস 217 লিটার। এটা হচ্ছে নন ফ্রস্টের। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। হয়তো অনেকে বলেন ভাই নন ফ্রস্টে কী বলতে, আপনার মাছ মাংস যা রাখবেন সেগুলোই বরফ হবে, চতুর্দিকে কোনো বরফ হবে না, মানে কুলিংয়ে বরফ হবে। এটা উপরে ডিপ নিচে নর্মাল। তো এটা আপনার এমআরপি হচ্ছে 39,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 28,000 টাকা। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, দেখেন ওয়ালটনের কালারটাও খুব সুন্দর একটা কালার। তো এটা মডেল আপনাকে বলতেছি, দেখেন 5 স্টার আপনার এনার্জি সেল। এটা মডেল হচ্ছে WFA 2D4 GDL XX এর। এটা আপনার লিটারটা হচ্ছে 244 লিটার। আপনার ভিতরে দেখাইতেছি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আপনার 244 লিটারের মাল। তো এটা আপনার এমআরপি হচ্ছে 39,190 টাকা। তো ডিসকাউন্ট আমাদের পেয়ে যাবেন 28,200 টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 28,200 টাকা, বিশাল একটা ফ্রিজ। তারপর একটা দেখেছি আপনার এটা হচ্ছে সুপারিয়র স্টোনের, মানে বেভারেজ কুলার, কোক টোক যা রাখবেন সেই ক্ষেত্রে। তো এটা সিস্টেমটা আপনার দুটোটাই দিছে, আপনার ডিপ নর্মাল দুটোটাই দিছে। এটা হলো সুপারিয়র স্টোন। এটা হলো 10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার ডিপ সিস্টেম, দুইটাই সিস্টেম দিছে। আপনি ডিপও রাখতে পারবেন, নর্মালটাও ব্যবহার করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি। এটার এমআরপি হচ্ছে 72,000 টাকা। তো ডিসকাউন্টে আমাদের পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। তারপরে দেখেন আরেকটা কালার দেখে যাচ্ছি, কালারটা খুব সুন্দর একটা কালার, ফুলের ভিতরে 50-50 যাদের বড় লাগে সেক্ষেত্রে। তো এটা মডেলটা আপনাদেরকে বলি, এটা মডেলটা হচ্ছে WFE 3A2 312 লিটারের মাল। দেখেন একদম 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের ডিপ বড় লাগে সেই ক্ষেত্রে। উপরেটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল, মানে ডিপটা অনেক বড়, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আপনি মনে করেন যে এক গরু অনাহাসে হালাই চারবেন, 1-1.5 গরু। আইস ট্রে বক্স। তো এটার আপনার এমআরপি হচ্ছে 45,690 টাকা। ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যান মাত্র 34,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যান মাত্র 34,000 টাকা। তারপর আর একটা দেখতেছি ওয়ালটনের, দেখেন কালারটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার 250 লিটার একটা মাল। তো এটা মডেলটা আপনাকে বলি, WFB 2E0 GDL XX। এটা আপনার 250 লিটার একটা মাল। এটা হচ্ছে আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে ডিপ, আর নিচেটা হচ্ছে নর্মাল।
এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে 41,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 29,200 টাকা। 250 লিটার একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 29,200 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। এটা হইলো 3A2, এটা কয়েকটা কালার হবে, কারো যে কোনো কালার যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তারপর আপনি আরেকটা মডেল দেখাইতেছি, যেটা 2D4 মাল, আরেকটা কালার আছে। তা আমাদের কাছে বিভিন্ন কালারই আছে, কারো কোনো কালার বা মডেল যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন। তারপর একটা দেখা যাচ্ছে আপনার ওয়ালটনের 2N5 একটা মডেলের 50/50, এটা হচ্ছে আপনার 2N5 5 স্টার 2N5 আপনার 316 লিটার 50/50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের ডিপ বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। যাদের ডিপ বড় লাগে সেই ক্ষেত্রে। আর কারো কোনো মডেল জানা থাকলে আমাদেরকে বলবেন। তো এটা আপনার 2N5 এর এমআরপি হচ্ছে 43,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 33,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। তারপর আরেকটা মডেল আছে 3B0 50/50 341 লিটারের একটা মাল, বিশাল। এটা মডেলটাও দেখাই। আমাদের কাছে হলো প্রত্যেকটা মাল আপনি এমআরপি থেকে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। এটা হলো 341 লিটারের মাল, আপনার 3B0 5 স্টার এনার্জি সেল। এটা হচ্ছে 50/50, যাদের ডিপ বড় লাগে সেক্ষেত্রে। উপরেটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। তো এটা আপনার এমআরপি হচ্ছে 47,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তো যারা আমাদের ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক খিলগাঁও 1219। তো আমাদের মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর কারো কোনো মডেল যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আমাদের এখানে ডাবল ডোর আপনার সব ধরনের মাল আছে। কারো কোনো যদি জানা থাকে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।